ভাইয়েরা, যারা বাইকার ভাইদের জন্য বিশেষভাবে উল্লেখ করতেছি, যারা বাইক নিয়ে লাদাখ আসার প্ল্যান করেন বাংলাদেশ থেকে। এই যে এই ভাইয়া আসছেন ফিলিপাইন থেকে, দারিল। এই ভাইয়ার নাম হলো দারিল, উনি ফিলিপাইন থেকে এসেছেন। ইউর ফ্রম Philippines. ইউর নেম? Daryl. দারিল ফিলিপাইন থেকে এসেছেন অনলি একা, এবং এখানে এসে মানালি থেকে এই গাড়ি হিমালয়ান উনি রেন্টে নিয়েছেন এবং এই লাদাখ এসেছেন। এবং এই যে আরো যারা এসেছেন সবাই রয়্যাল এনফিল্ড, এবং এই যে এরকম ক্যারি, এবং ওই যে এরকম তেল ক্যারি করতে হবে, এবং সব কিছু, এবং এইরকম পুরো ফিট ফাট হতে হবে, এবং সেই রকম লেভেলের বাইক চালানোর দক্ষতা তো অবশ্যই লাগবেই। সেই বাইকার ভাইদের উদ্দেশ্যে হলো আমার এই ভিডিওটা। বিশেষ করে অনেক ভাইরা, অনেক বাইকার ভাইদের জীবনের ড্রিম থাকে, স্বপ্ন থাকে যে বাইক নিয়ে আপনারা আসবেন সেই স্বপ্নের লাদাখ, পাহাড় পর্বত আর বরফের রাজ্য, স্নোফলের রাজ্য লাদাখ, চীন, পাকিস্তান এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা লাদাখ। আমরাও আসতে চেয়েছিলাম বাইক নিয়ে, আমি তো সাহস করেছিলাম, কিন্তু আমি ওরকম পার্টনার না পাওয়ার কারণে আমি একাই এসেছি। আমরা আরো দুজন, মোট তিনজন আমার বন্ধু বান্ধব মিলে। এই যে আরেক বাইকার ভাই, এই যে বাইকে আসতে বিশাল এক যুদ্ধ করতে হয়। আমরা এরকম হলো দোকান, চতুর্দিক দিয়ে ঘেরা থাকতে হয়। এই হলো লাদাখের পরিস্থিতি। লাদাখের পরিস্থিতি হলো এভাবে আমাদের আসতে হয়। এই হলো এখানে দোকান দেখে স্টে করলে একটু থামলে এরকম দোকান, প্রিয় ভাইরা। এবং এই হলো বাইক এফজেড নিয়ে চলে এসেছে এক ভাই। সাধারণত রয়্যাল এনফিল্ড গুলোই এখানে আসে, প্রিয় ভাইরা। এই হলো আমরা লেহ এবং লাদাখের কাছাকাছি চলে এসেছি। প্রচন্ড ঠান্ডা, আপনারা সবাইকে দেখেই বুঝতে পারছেন, এবং প্রচন্ড ঠান্ডা হিমেল বাতাস। এই হলো অবস্থা, প্রিয় ভাইরা। আমার আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। পাহাড় ঘুরে ঘুরে, উঁচু নিচু, আঁকা বাঁকা, খুব ডেঞ্জারাস রাস্তা, এভাবেই চলতে হয়, এভাবে আসতে হয় লাদাখে। এই হলো ভাইয়েরা আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।